আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সুজনকে আবারও গাধা বানাবে নওরিন, আর এই দৃশ্যই দেখা যাবে 618তম পর্বে। প্রিয় দর্শক, মাশরাফি জুনিয়র নাটকের 618তম পর্বে কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। এবার শুরুতেই আপনারা দেখতে পাবেন রুনা ম্যাম মনিকে নিয়ে অফিসে আসবেন এবং অফিসে এমপ্লয়িরা সময় মতো না আসার কারণে সবাইকে সময় মতো আসার জন্য বলবেন তিনি। এরপর রুনা ম্যাম অফিসে একজন স্টাফকে লোন অ্যাপ্লিকেশনের জন্য একটি ফর্ম রেডি করতে বলবেন, আর মনিকে নিয়ে সাথে সাথে তার কক্ষে চলে যাবেন। কিন্তু মনি এবার রুনা ম্যামকে অফিস থেকে ঋণ নিয়ে তার ঋণ পরিশোধ করতে নিষেধ করবে, কিন্তু রুনা ম্যাম মনির কোনো কথাই শুনবে না। অন্যদিকে নওরিনকে এবার দেখা যাবে ওয়াশরুমে গিয়ে সাদিক সাহেবের সঙ্গে কথা বলতে। সাদিক সাহেব নওরিনকে এবার এটাই বলবে নওরিন সুজনকে নিয়ে বাড়িতে গিয়ে সেখানে যেন একটি ঝামেলার সৃষ্টি করে এবং চেয়ারম্যান স্যারের আলমারি থেকে যেন আসল দলিলটি সরিয়ে ফেলে। তাহলেই সাদিক সাহেব সেই দলিলে চেয়ারম্যান স্যারের স্বাক্ষর নিতে পারবে এবং এর ফলে খুব সহজেই চেয়ারম্যান স্যারের সম্পত্তির মালিকানা পরিবর্তন করা সম্ভব। নওরিন ও সাদিক সাহেব দুজনেই সেফ থাকার জন্য নওরিন এবার সাদিক সাহেবকে একটি বুদ্ধি দেবে, আর সেটা হলো যে কোনো একটি লেটারে আজে বাজে কথা লিখে প্রিন্ট আউট করে সেটা ছেঁড়া অংশ ঝুড়ির মধ্যে রাখতে, যাতে করে সেটা রুনা ম্যামের চোখে পড়ে এবং রুনা ম্যাম এটাই বিশ্বাস করতে শুরু করে যে চেয়ারম্যান স্যার তাকে আজে বাজে কথা লিখে এখন ফোন বন্ধ করে রেখেছে। তাছাড়া নওরিন এবার ওয়াশরুম থেকে বের হওয়ার পর সুজনকে দেখা যাবে নানা ধরনের প্রশ্ন করতে। ওয়াশরুমে নওরিন এবার কার সাথে ফোনে কথা বলছিল এটা সুজন জানতে চাইবেন। নওরিনকে দেখা যাবে সুজনের উপর অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যেতেন। সুজন এবার নওরিনকে এটা সেটা বললে নওরিনকে দেখা যাবে আবারও নাটকীয় কায়দায় সুজনকে ম্যানেজ করে নিতে এবং এরপরে নওরিন সুজনকে তাদের বাড়ি যাওয়ার কথা বলবে। সুজনকেও দেখা যাবে তাদের রাজি হয়ে যেতে। অন্যদিকে এবার রুনা ম্যামের এসি ঠিক মতো কাজ না করায় রুনা ম্যামকে দেখা যাবে এসি চালু করার চেষ্টা করতে এবং এক পর্যায়ে রুনা ম্যাম টেকনিশিয়ানকে কল করে বলবেন এসি ঠিক করে দেওয়ার জন্য। এরপর রুনা ম্যাম অফিসের একজন স্টাফকে দিয়ে অন্য একটি রিমোট আনিয়ে নেবে এবং সেই রিমোটে দেখা যাবে এসিটি অন হয়ে গেছে। অন্যদিকে এবার শাহাবাত হোসেনকে দেখা যাবে তার বিজনেস পার্টনারদেরকে নিয়ে রুনা ম্যামের এসিতে লাগানো বোম ব্লাস্ট হওয়ার অপেক্ষায় থাকতে। অন্যদিকে রুনা ম্যাম এবার অফিস থেকে 1 লক্ষ টাকা ঋণ নেবেন এবং সেটা মনির হাতে পৌঁছে দেবেন একজন স্টাফকে দিয়ে, আর তিনি অফিস থেকে নেওয়া ঋণের ফর্ম পূরণ করে অন্য রুমে চলে যাবেন মনিকে তার রুমে বসিয়ে। অন্যদিকে মনিকে দেখা যাবে এসি থেকে কালো ধোঁয়া বের হলে সেদিকে লক্ষ্য করতে। প্রিয় দর্শক, এ সকল চোখ ধাঁধানো চাঞ্চল্যকর দৃশ্যগুলি আপনারা দেখতে পাবেন মাশরাফি জুনিয়র নাটকের 618তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের 618তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে 18 ডিসেম্বর রবিবার ঠিক রাত 9টা 30 মিনিটে দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের আগাম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।